পানি কমায় ঘুরে দাঁড়ানোর সংগ্রামে নেমেছেন গাইবান্ধার ফুলছড়ি সহ অন্য উপজেলাগুলোর বন্যা দুর্গত দরিদ্র মানুষেরা। বিধ্বস্ত বাড়িঘরে ফিরে খাবার ও বিশুদ্ধ পানির সংকটে দিশেহারা তারা। তবে ত্রাণ সংকটের কথা অস্বীকার করেছেন জেলা প্রশাসক। অন্য অনেক বন্যা দুর্গতের মতো ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের শত শত মানুষ 4 দিন আগেও ছিলেন বিভিন্ন আশ্রয়কেন্দ্রে। বন্যার ছবলে বিধ্বস্ত বাড়িতে ফিরলেও এখন তারা দিশেহারা। খাওয়া দাওয়া একবেলা খাই, আর একবেলা খাই না। চিড়ে নিয়ে আসি পাকার ওই দোকান থেকে, আর পানি নিয়ে আসি আরেক বাড়ির থেকে, এই বাড়ির থেকে নিয়ে আসি। ঠিক হলে তলায় গেছে। বাড়ি ঘর দুয়ার কোনো বিশৃঙ্খলাটা আছে, কোনো এখন শৈশিককে করি নেই, পয়সা করি নেই, কি দিয়ে করি ভাই, জীবনে বাঁচাই নে, ঘর দুয়ারে ভালো করি। বিশুদ্ধ পানির সংকট থেকে এখনো মুক্তি মেলেনি তাদের। রয়েছে খাদ্য সংকটও। ত্রাণ সহায়তা না পাওয়ায় ক্ষোভ জনপ্রতিনিধিদের ওপর। আর মেম্বার চেয়ারম্যানের সবাইকে দেখি গেল, আমার কষ্ট দেখে না, ওই অবদার থেকে দেখা যায় না ঘরের অবস্থাটা। এখন স্লিপ পর্যন্ত পাইলাম না। আমরা আজ পর্যন্ত একটা স্লিপ পাইনি। মেম্বারের কি চেয়ারম্যানের কি পার্টির তরফ থাকিয়ে এই যে অন্য অন্য কত কি দিবেন এসে আমরা কেউ পাইনি। বরাদ্দ কম থাকার কথা বলছেন জনপ্রতিনিধিরা। আমার ক্ষুধার্ত লোক হলো 2000 লোকে ইলিপ পানেওয়ালা, কিন্তু আমি সেখানে স্লিপ পাই হলো তোমার 35টে, 20টে, 40টে। এই 20 জুনাক দেয়, আর 20 জুনাক দিতে ফিরে এই 20 জুনু কয়েল আমাকেও দেয় নাই। এইরকম অবস্থাটা, কিন্তু ত্রাণের পরিমাণ তো আমাদের হলো খুবই কম। তবে অপ্রতুল ত্রাণের কথা অস্বীকার করলেন জেলা প্রশাসক। প্রায় 5.5 লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। তো আমরা এ পর্যন্ত সরকার থেকে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা পেয়েছি। আমরা চাল এবং নগদ টাকা আমরা যে বিতরণ করেছি আজকে পর্যন্ত, সেটার তথ্য হলো 1536 মেট্রিক টন এবং নগদ টাকার পরিমাণ 36,10,000 টাকা। আমরা আমাদের তথ্য মতে যেখানে দেওয়া প্রয়োজন আমরা যথাযথভাবে ত্রাণ দিয়েছি। বন্যা পীড়িত যেসব মানুষদের বাড়ি থেকে পানি নেমে গেছে তারা ইতোমধ্যে আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছেন। দরিদ্র মানুষদের টানা কর্মহীনতা তাদেরকে আরো দুর্বল অবস্থায় ফেলেছে। বাড়িঘর সংস্কার করবেন না সন্তান সন্ততিদের জন্য খাবার সংগ্রহ করবেন, এই চিন্তায় দিন কাটছে তাদের। অনেকেই পাচ্ছেন না ত্রাণের দেখা। শাহাদাত হোসেন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ফুলছড়ি, গাইবান্ধা।